আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে রাইস পুডিং। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এই রাইস পুডিং। চলুন তাহলে দেখে নিই রাইস পুডিংটি আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটি শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনি সাথে সাথে পেয়ে যান। রাইস পুডিংটি বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/3 কাপ কালিজিরা চাল। আপনারা কালিজিরা চালের পরিবর্তে পোলাওয়ের চাল অথবা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন চালটাকে আমি ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এভাবে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি 6 কাপ দুধ। এখন দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা চালগুলি। আপনারা চাইলে চালটা ভিজিয়ে না রেখে ধুয়ে সরাসরি দুধে দিয়ে দিতে পারেন, তবে চালটা ভিজিয়ে রাখা হলে চালটা সেদ্ধ হতে সময় কম লাগে। এখন চুলার আঁচ হাইতে রেখে এভাবে নেড়েচেড়ে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক চলে এসেছে। এখন চুলার আঁচ আমি মিডিয়ামে করে দিয়েছি। এখন এভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হয়ে আসে। খেয়াল রাখতে হবে নিচে যাতে পোড়া না লাগে, তাহলে পুডিংয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটা জাল করতে হবে, তা না হলে দেখা যাবে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, চালটা সেদ্ধ হবে না। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়েচেড়ে চালটা সেদ্ধ করে নিতে হবে। বিশ থেকে 25 মিনিট নাড়ার পর চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। চালগুলিকে আমি আরও সেদ্ধ করে নিব। দুধ জাল দিতে দিতে পাতিলের সাইডে যে ছানাগুলি জমেছে সেই ছানাগুলি আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ছানার কারণে পুডিংয়ের স্বাদটা আরও বেশি ভালো হবে। দুধটাকে আমি আরও 20 মিনিটের মতো জাল করেছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে আর চালটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে কনডেন্সড মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন দুধটা আরও একটু ঘন হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। দুধটা অনেক ঘন হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2-3 চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি রাইস পুডিংয়ের আসল উপকরণ। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। কুসুমটা দিয়ে আমি সাথে সাথে নাড়তে থাকবো, তা না হলে কুসুমটা এক জায়গায় দলা পেকে যাবে। এখানে অবশ্যই শুধু ডিমের কুসুম ব্যবহার করতে হবে, সাদা অংশটা ব্যবহার করা যাবে না। এখন এভাবে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডিমের কুসুমটা ভালো করে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুনের মতো দারচিনি গুঁড়া। আপনারা চাইলে দারচিনি গুঁড়ার পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে এই রাইস পুডিংয়ে দারচিনির স্মেলটাই বেশি ভালো লাগে। আমি দারচিনির গুঁড়া ব্যবহার করেছি তাই এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আপনারা যদি আস্ত দারচিনি ব্যবহার করেন তাহলে চালটা যখন দুধে অ্যাড করেছি তখন সাথে দারচিনিটাও দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে এলাচ বা দারচিনির পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন।
রাইস পুডিংটা হয়ে গেছে। এমন পাতলা থাকতে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ রাইস পুডিংটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এখন রাইস পুডিংটা আমি চুলা থেকে নামিয়ে যে বাটিতে সার্ভ করব সে বাটিতে ঢেলে নিব। রাইস পুডিংগুলি আমি ছোট ছোট কাপে সার্ভ করেছি। আপনারা চাইলে বড় একটি বাটিতেও সার্ভ করতে পারেন। আর গরম থাকা অবস্থায় পুডিংগুলি বাটিতে নিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর পুডিংটা অনেকটা ঘন হয়ে যাবে। তখন পুডিংগুলি বাটিতে নিলে দেখতে তেমন একটা সুন্দর লাগবে না। আর ছোট ছোট কাপে সার্ভ করার সুবিধা হচ্ছে যখন বাসায় মেহমান আসে একজন একটা কাপ নিতে পারে, বারবার বাটিতে হাত দিতে হয় না। এতে জিনিসও কম নষ্ট হয়। এখন আমি পুডিংগুলি সবগুলি কাপে দিয়ে দিব। সবগুলি কাপে আমি নিয়ে নিয়েছি। এখন পুডিংগুলিকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে রাইস পুডিংটি গরম গরমও খেতে পারেন অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। পুডিংগুলিকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন আমার পছন্দ অনুযায়ী পুডিংগুলিকে একটু সাজিয়ে নিব। আপনারা চাইলে এমনিতে সার্ভ করতে পারেন। আমি উপরে একটা হার্ট শেপের পেপার বিছিয়ে দিয়েছি আর উপরে কিছু দারচিনি গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। তারপর মাঝখান থেকে পেপারটা তুলে নিলে একটি হার্ট শেপের ডিজাইন হয়ে যাবে। একইভাবে আমি সবগুলি কাপ সাজিয়ে নিব। সবগুলি কাপ সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি পুডিংটা দেখতে কেমন হয়েছে। এই পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার। বড়দের সাথে সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।